নমস্কার বন্ধুরা, মৌসুমি ঘরকন্যার একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ দেখুন বাজে 6:45। সূর্যদেব এখনও উঠি করছে, আর মেঘের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে অল্প অল্প সুন্দর ফুল ফুটে আছে। ভোরবেলা মন্দিরে চলে এসেছি, কাল পুজো দেওয়া হয়েছে, সেই প্রসাদ নিতে এসেছি। দেখুন মন্দির পরিষ্কার করা হয়ে গেছে, তালা দেওয়া। তার ভেতর থেকে আপনাদের মাকে দর্শন করালাম। চলে এলাম রান্নাঘরে, রোজকারের মতো আজও শুরু করে দিলাম। খুসখুসে কাশি যাদের হয় তাদের জন্য এটা খুব জরুরি। দেখতে থাকুন বন্ধুরা, আমারও এই জিনিসটা আছে, তার জন্য বানাচ্ছি। এই দেখুন 100 গ্রাম আদা কুচি করে নিয়েছি, আর এই যে গরম মশলা, আর এই যে মিশ্রি গুড়, আর কিচ্ছু লাগবে না। এই যে 4টে এলাচ আর লবঙ্গ নিয়ে নেব, এর থেকে গুঁড়ো করে নেব। কটা গোলমরিচ, এগুলো আগে গুঁড়ো করে নেব। এই দেখুন অল্প তো আদা গুঁড়ো হয়েছে। এবার এর মধ্যে এই যে মিশ্রি দিয়ে দিচ্ছি, এলাচ লবঙ্গ আর গোলমরিচ মিশ্রি দেখুন মিহি করে গুঁড়ো করে নিলাম। এবার আদাটা পেস্ট করে নেব, জলের মধ্যে গুড় দিয়ে দেবো। জলের সঙ্গে সুন্দর করে জাল দেওয়া হয়ে গেছে। এই যে আদাটা দিয়ে দিচ্ছি, আদাটা দিয়ে গুড়ের সঙ্গে ভালো করে নাড়াতে হবে। মিশ্রি গুঁড়ো করাটা দিয়ে দিচ্ছি। এই যে এবার এটাকে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে এগুলো শক্ত হয়ে যাবে। এই দেখুন শক্ত হয়ে যাচ্ছে, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে অল্প। দেখুন জিনিসটা মোটামুটি ঠান্ডা হয়েছে, একদম ঠান্ডা হলে এইভাবে গোল পাকিয়ে নেবেন। এটা একটু বড় হয়ে গেছে, আর একটু ছোট হবে। ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। একটু খুসখুসে কাশি হলে এর একটা গালে দিয়ে দেবেন। কেমন লাগলো আমার এই টোটকাটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। তৈরি হয়ে গেছে। হালকা হালকা অল্প অল্প খুসখুসে কাশির জন্য, গলাটা খুসখুস করে, তখন এইটা খেয়ে নেবেন। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, সত্যি উপকার হবে। কারণ আমার তো একটু ঠান্ডার দোষ আছে, একটু কাশি কাশিও হয় মাঝে মধ্যে। এই জিনিসটা করে আমি গলায় দিই, গলাটা আরাম লাগে। এটা এখন একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, নাড়ুর মতো একদম। আর তখন একটা কাচের বয়ামে রেখে দেবেন, মানে ছোট শিশি। বেড়াতে কোথাও গেলে সাথে করেও নিয়ে যেতে পারবে। লুচি আর ছোলার ডাল হবে। ছোলার ডালটা এই যে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে 4-5টা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি, নুন, ঢাকনা আটকে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দেবো। ছোলার ডালের নারকোল চিলি করে দেব, ছোট ছোট করে পিস করে। তাই নারকোলটা চিলি করে নিচ্ছি। আমার গাছের নারকোল দেখুন। নারকোলগুলোর পিছনটা কালো জিনিসটা ফেলে দিয়ে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। দেখুন অর্ধেকটা নারকোল ছোট ছোট করে পিস করে নিলাম আমি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। আজ তো ভাত খেতে নেই, তাই লুচি করব, ছোলার ডাল করব, আরও কিছু একটু করব। তাই আগে আটাটা চেলে নিচ্ছি। বর্ষাকাল তো, যদি কিছু থাকে। খারাপ নেই, তাও ভয় করছিল
তাই একটু চেলে নিলাম। এবার ময়দাটা চেলে নেব, কারণ বর্ষাকালে ময়দার মধ্যে নানান রকম নোংরা জিনিস বা পোকা থাকে, তাই ময়দাটা চেলে নিচ্ছি। এবার আটা ময়দার মিশ্রণটাতে অল্প করে নুন দিয়ে দেবো। আমি আটা মাখতে নুন দিই না, আজকে একটু দিলাম। তারপরে 1 চামচ চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে দিলাম। এবার চিনি আর নুনটা আটা ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এবার অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। বেশি দিলে কড় করে মচমচে হয়, আমার ভালো লাগে না। তেলের বোতলে দেখুন প্লাস্টিক বেঁধে রেখেছি, বোতলটা নোংরা হবে না। যখনই প্লাস্টিকটা নোংরা হবে, প্লাস্টিকটা ফেলে দেবো। এবার জল দিয়ে আটা ময়দার মিশ্রণটা সুন্দর করে মেখে নিচ্ছি। একটু নরম সফট সফট করেই মাখতে হবে, মেখে ঢেকে রেখে দিতে হবে। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার উপর দিয়ে হাতে করে অল্প করে সাদা তেল নিয়ে পুরো মাখাটার উপরে মাখিয়ে আমি ঢেকে রেখে দেবো। যখন খাবো তখন গরম গরম লেচি কেটে গরম গরম ভেজে নেব। ছোলার ডালটা ফোড়ন দিয়ে নেব। পরে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, সাদা জিরে, এবার নারকেল কুচি ভেজে নিচ্ছি। দেখুন নারকেল কুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে নারকেল কুচি দিয়ে তেল ছেড়ে গেছে, তেল বেরোচ্ছে। এবার গ্রেট করা আদাটা আমি দিয়ে দেবো। শর্টকাট, আদাটা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা ছোলার ডালটা আমি ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। দেখুন ছোলার ডাল রেডি। এবার উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এমন হলো আমার রান্না আজকের। একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর লুচিটা বিকেলে তৈরি করব, খাবার আগে গরম গরম। পাশের বাড়িতে বৌমার মেয়ে হয়েছে, সেই জন্য মাসিরা এসেছে নাচাতে। চলুন। দিচ্ছে দেখুন, জামাটা ক্লিপ দিয়ে আটকে দিলাম, নাহলে পড়ে যাচ্ছে। বিশাল হাওয়া, দারুণ ওয়েদার আজকে। বাগান থেকে দেখুন লতি তুলে আনলাম। এই যে কত লতি হচ্ছে, আর এই দেশি লতিগুলোর টেস্টই আলাদা। খেয়ে দিয়ে একটু রেস্ট করে নিয়েছিলাম। এবার সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা পুজো টুজো দিয়ে নতুন শাড়ি সায়া ব্লাউজ পরে নিয়েছি। এবার মন্দিরে যাব বাটা দিতে, মানে পুজোর সামগ্রী সাজিয়ে নিয়েছি, সেটা নিয়ে মন্দিরে যাব। এই যে বাটা সাজিয়ে নিয়েছি, মন্দিরে যাব পুজো দিতে। এই যে স্বামী স্ত্রী দেখুন, ওনাদের এই এটা বাড়ি ছিল, আর ওনারাই পুজোটা মানে সূচনা করেছিলেন। ওনারা আজ কেউ বেঁচে নেই। এখন পাড়ার সবাই মিলে ক্লাবের থেকে এই পুজোটা সম্পূর্ণভাবে সুন্দর করে করা হয়। পাড়ার সব অধিবাসীবৃন্দ এই পুজোতে মানে যোগদান করেন। আর এই দেখুন রান্না হচ্ছে, যত লোক আসবে সবাই খিচুড়ি প্রসাদ খাবে। আর আমরাও এই যে পুজো দিতে চলে এসেছি। দেখুন সুন্দর লাইটিং করেছে, প্যান্ডেল করেছে। আর মন্দিরটা কি বিশাল, দেখুন কি এত অপূর্ব লাগে দেখতে। এখানে আসলে মনটা এমনিই মানে শান্ত ভালো হয়ে যায়। এই যে আমি সবাই দেখুন ধীরে ধীরে আসছে। আমি সকাল সকালই চলে এসেছি, সন্ধেবেলা সন্ধে পুজো দিয়েই, কারণ গিয়ে তো আবার লুচি টুচি করতে হবে, তার জন্য। আমার পুজো দেওয়া হয়ে গেছে। বাইরে এসে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। মাকে দেখুন, এই যে মা দেখুন কি সুন্দর লাল আর সাদা শাড়ি পরিয়ে দিয়েছেন।
অনেক রকম সোনার জিনিস দিয়ে মাকে সাজানো। আর এখানে দেখুন যারা যারা পুজো দিচ্ছে আস্ত ফল দিয়ে সেই ফলগুলো কাটা হচ্ছে। আর দেখুন উপরে সুন্দর এই যে রামকৃষ্ণ সারদামণির ফটো মানে ছবি আঁকা আছে। আর এখানে হচ্ছে জমা দেওয়া হচ্ছে। আর এখানে যারা পয়সা দিচ্ছে সব পয়সাগুলো একত্রিত করে একটা থালার মধ্যে রাখা হচ্ছে। আর এত সুন্দর, আর এই মা কালী এত জাগ্রত, যা মানসিক করা হয় তা ফলে যায়। আমার তো হয়েছে, আমি জানি না আর কারো হয়েছে কি না। এই দেখুন এই যে রাস্তা, গেটটাও বেশ টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। বাড়িতে মোমবাতি দিলাম, আজকের দিনে আমাদের বাড়িতে মোমবাতি দেয়। পুরো পাড়ায় নিরামিষ খায়, আর রাতে লুচি, ছোলার ডাল, আলুর দম, নিরামিষ সমস্ত, ভাত খায় না। বর্ষাকাল তো চাকি আর বেলুনি ধুয়ে শুকিয়ে প্লাস্টিকে জড়িয়ে রাখি। ময়দাটা ঢাকা ছিল, এবার আর একটু ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এই যে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে ছোটো ছোটো, মানে খুব ছোট নয়, মাঝারি সাইজের লেচি কেটে নিচ্ছি। আমি একটু বড় বড় করে লুচি করি, গোল পাকিয়ে নিচ্ছি। এই কটা করে নিই, করে মেয়ের বাড়িতে আগে পাঠিয়ে নিই, তারপর পরে আমাদেরটা করব। এবার লুচিগুলো বেলে নিচ্ছি। আর টিভিতে নিউজ চ্যানেলে নিউজ দেখছে হাজব্যান্ড। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। অনেকটা একটু বেশি করেই তেল দিলাম, কারণ অনেকগুলো লুচি ভাজতে হবে। দেখুন লুচিটা ফুলে উঠেছে, প্রায় অর্ধেকটা ফুলে উঠেছে। এবার লুচি ভাজতে গিয়ে যদি ফুলে ওঠে তাহলে হচ্ছে লুচি ভাজতে বেশ মজা লাগে, বলুন। তুলতে গিয়ে না লম্বা হয়ে গেল, গোলই বেলেছিলাম। এতগুলো এগুলো ভেজে নিলাম, আবার পরে ভাজবো। এগুলো মেয়ের বাড়ি যাবে, তার জন্য তাড়াতাড়ি করে ভেজে ফেললাম। মেয়ের বাড়ির জন্য টিফিন কারিতে ভরে নিচ্ছি। এই যে দেখুন খাওয়া শুরু, লুচি ছোলার ডাল। কেমন হয়েছে সেটা বলবে না কখনো। ডালটা দিচ্ছি। শাপলার তরকারি। এই দেখুন লুচি প্রথমে 1 গামলা ভেজেছি, মেয়ের বাড়ি পাঠিয়ে দিয়েছি। এই যে ছোলার ডাল আর এই যে শাপলার তরকারি হয়ে গেল আজকের রাত্রের মতো আমাদের খাওয়া দাওয়ার আইটেম। এবার খেয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি আমার কেমন লাগলো, রান্নাবান্নাগুলো কেমন লাগলো, ঠাকুর কেমন লাগলো, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। শুভরাত্রি, টাটা, আপনারা ভালো থাকবেন।